Welcome friends to the brand new portal of nextofficer.com. Today our educator Nitish Pathak has come up with a new course for UPSC, WBCS and other competitive examination. The course is a detailed current affairs course for UPSC, WBCS and other examinations. Course ta puro puri Bengali and English e hobe, notes gulo English e provide kora hobe and puro explanation gulo বেঙ্গলিতে করা হবে নোটস যেটা হবে এই যে কোর্স আছে সেই কোর্সটা পুরোপুরি দ্য হিন্দু ইন্ডিয়ান এক্সপ্রেস অ্যান্ড পিআইবি কে সামারাইজ করে বানানো হয়েছে কোর্সে কি কি থাকবে সেটা আমরা আগে দেখব তার আগে ইউপিএসসি এক্সামে ইউপিএসসি এর যে সিভিল সার্ভিসেস এক্সামিনেশন থাকে সেটার একটু সিলেবাস অ্যান্ড রেস্ট অফ দ্য থিং আমরা ডিসকাস করে নিই সো ইউপিএসসি এর সিলেবাস প্রথম যেটা হচ্ছে ইউপিএসসি তাও তিন ভাগে ডিভাইডেড আছে That is preliminaries, then comes the mains examination, and last day interview. The preliminary je exam ache, prelims je ache amader, prelims e total duto paper hobe. Duto paper e prothom paper hoche GSA, and second paper hoche CSAT. Okay, so first amader je GSA paper shirate 100 ta question thake, topic thake current events of national and international importance. History of India, Indian National Movement, Indian and World Geography, যেখানে আমাদেরকে physical, social, economic, geography of India and the world, world geography কেও পড়তে হয়। সাথে সাথে Indian polity and governance, constitution, political system, panchayati raj, political policy and public policy and right issues, এই সব জিনিসটাকে আমাদেরকে governance and polity এর topic-এ পড়তে হবে। Then comes the economic and social development, sustainable development, poverty, inclusion, demographics, social sector initiatives, etc. That is our economics portion to cover. Tarpor, J2 UPSC air, Indian Forest Service air, preliminary exam, ta, UPSC Civil Services air, shati hoi, taole, after a huge amount of question, environment thik hai The general issues on environment, ecology, biodiversity and climate change. It are one of the huge important paper ache with respect to the preliminary examination of UPSC Civil Services examination. Pratyek bochor out of 100 around like 20 question, 15 to 20 question around like chole ashe. Indirectly o bolte paro mane ki starting from the current affairs also current affairs there on a question gulo environment theke related thake. As well as the static portion to achhe and last portion jeta hocche general science so eta amader gs paper 1 and then hocche amader paper 2 preliminary year seta hocche csat seta ke csat bola hoy etate amaderke comprehension then interpersonal skills logical reasoning analytical ability decision making general mental ability maths english ei sob basic numeracy korte hoy ebar je jinish ta hocche ফার্স্ট পেপার যেটা হচ্ছে আমাদের জিএসএ যেটাতে আমরা হিস্ট্রি এন্ড অল সাবজেক্ট কভার করি সেই পেপারটা আমাদের ক্যালকুলেট হয় ফর মেকিং দ্য মেরিট মেরিট লিস্ট বানানোর সময় সেই পেপারটাকেই ক্যালকুলেট করা হয় আর যে পেপার টু আছে সেটা এখন কোয়ালিফাইং করে দেওয়া হয়েছে ইট ইজ কোয়ালিফাইং ইন নেচার সো এই কোয়ালিফাইং ইন নেচার পেপারে আমাদেরকে জাস্ট 33% স্কোর করতে হয় দ্যাট ইজ আউট অফ 100 যেটাতে টোটাল 200 মার্কস থাকবে প্রত্যেক কোয়েশ্চেনে 2 মার্কস থাকে আউট অফ 200 আমাদেরকে 66.66 কোয়েশ্চেন 66.66 মার্কস আনতে হয় ওকে নেক্সট ইজ দ্যাট আমি যেটা এখনি বললাম দ্যাট পুরোটাই অবজেক্টিভ থাকে এন্ড পেপার 2 যেটা হচ্ছে সেটা মিনিমাম কোয়ালিফাইং পেপার আছে সেখানে 33% মার্কস স্কোর করতে হয় আর এই পেপারে যদি কেউ কোয়ালিফাই না করে তাহলে তার কিন্তু জিএস পেপারটা ইভ্যালুয়েট হয় না এবার চলে আসি মেইনস এর পেপারে মেন্স এ পেপার ওয়ান যেখানে আমাদেরকে এসএ করতে হয় এসএ তোমার দুই রকম দুটা এসএ আসে সেখানে টপিক গুলো অ্যারাউন্ড লাইক দুটো গ্রুপে পার গ্রুপ ফোর টপিকস থাকে সেখান থেকে কোনো একটা পার গ্রুপ আমাদেরকে লিখতে হয় 1200 ওয়ার্ডস এ আমাদেরকে এসএটা লিখতে হয় অ্যারাউন্ড লাইক তো এটা ইংলিশে থাকে এসএটা ইংলিশে থাকে দেন পেপার টু যেটা আছে পেপার টু তে আমাদেরকে জেনারেল স্টাডিজ জিএস পেপার ওয়ান পড়তে হয় যেখানে আমাদেরকে মেইনলি ইন্ডিয়ান হেরিটেজ অ্যান্ড কালচার হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি অফ দ্য ওয়ার্ল্ড অ্যান্ড সোসাইটি এটাকে পড়তে হয় ওকে
সেখানে আমাদেরকে ইন্ডিয়ান কালচার, আর্ট এন্ড কালচার যেটা আছে সেটাকে কভার করতে হবে, ইন্ডিয়ান হিস্ট্রিকে করতে হবে, ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টকে করতে হবে, জিওগ্রাফি অফ ওয়ার্ল্ডকে করতে হবে, দেন সোসাইটিতে আমাদেরকে ফিচার্স অফ ইন্ডিয়ান সোসাইটি, রোল অফ উমেন, গ্লোবালাইজেশনের ইফেক্ট, সোশ্যাল এম্পাওয়ারমেন্ট, ডিস্ট্রিবিউশন অফ কি ন্যাচারাল রিসোর্সেস, এইসব জিনিসকে ওয়ার্ল্ড অ্যাজ ওয়েল অ্যাজ ইন ইন্ডিয়া এটাকে কভার করতে হয়। অ্যান্ড জিওলজিক্যাল ফেনোমেনা, জিওফিজিক্যাল ফেনোমেনাকেও ইকুয়ালি ইম্পর্টেন্স দিতে হবে, লাইক আর্থকুয়েক, সুনামি, সাইক্লোন এক্সেট্রা যেটা আছে। অ্যান্ড লাস্টে অ্যারাউন্ড লাইক ফ্লোরা অ্যান্ড ফাউনা ইজ অলসো ইম্পর্টেন্ট সাব টপিক ইন পেপার টু। তো পেপার টু যেটাকে আমরা জিএস পেপার ওয়ান বলি, জিএস ওয়ানে আমাদেরকে এই সমস্ত টপিককে কভার করতে হয়। পেপার থ্রি যেটা হচ্ছে, পেপার থ্রি যেটাকে আমরা জিএস পেপার টু বলি, জিএস টু, সেখানে আমাদেরকে গভর্নেন্স, কনস্টিটিউশন, পলিটি, সোশ্যাল জাস্টিস অ্যান্ড ইন্টারন্যাশনাল রিলেশনটাকে কভার করতে হয়। তো এই পেপারে শুধু কনস্টিটিউশন বললেই হবে না, সেখানে আমাদেরকে সোশ্যাল জাস্টিস অ্যান্ড ইন্টারন্যাশনাল রিলেশন, ওয়ান অফ দ্য ভেরি ব্রড থিং, এটাকে কভার করতে হবে। এই জিনিসটাকে ভালো করে আমাদেরকে পেপার থ্রিতে করতে হয়, সেটা ডিটেইলড যেটা হবে যখন ইউপিএসসির জন্য ক্লাস হবে তখন বোঝানো হবে। পেপার ফোরে আমাদেরকে জিএস থ্রি কভার করতে হয়, সেখানে ইকোনমিক, টেকনোলজি, বায়োডাইভার্সিটি, এনভায়রনমেন্ট, সিকিউরিটি অ্যান্ড ডিজাস্টার ম্যানেজমেন্টকে পড়তে হয়। ইকোনমিক্স মানে ইকোনমিক ডেভেলপমেন্টকে পড়তে হয়, যেখানে আমাদেরকে ভেরিয়াস ফুড সিকিউরিটি, দেন ইস্যুস রিলেটেড টু লিবারেলাইজেশন, ইনডাইরেক্ট ফার্ম সাবসিডিজ অ্যান্ড অল, এগ্রিকালচার, এইসবকে পড়তে হয়, গভর্নমেন্ট বাজেটিং অ্যান্ড অল। ওকে, এটা হলো পেপার ফোর যেটাকে আমরা জিএস থ্রি বলি। এবার পেপার ফাইভ যেটা হচ্ছে, সেখানে আমাদেরকে জিএস পেপার ফোর যেটাকে বলা হয়, অ্যান্ড ইন সেন্স অফ ইউপিএস ইটস পেপার ফাইভ, ওইখানে আমাদেরকে এথিক্স, ইন্টেগ্রিটি অ্যান্ড অ্যাপটিটিউডের একটা পেপার দিতে হয়। সেটাতে যখন এথিক্সের ক্লাস স্টার্ট হবে নেক্সট অফিসার ডট কম পোর্টালে, তখন আমরা এটাকে ভালো করে ডিসকাস করব। এবার মেন্স এক্সামিনেশনের মার্ক শেডিউল কেমন থাকে, দেখো পেপার এ অ্যান্ড পেপার বি যেটা হচ্ছে, পেপার এ তে ওয়ান ল্যাঙ্গুয়েজ, আমাদের কোনো একটা ল্যাঙ্গুয়েজ, ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজকে চুজ করতে হয় যেটা শেডিউল এরতে আছে সেটা, অ্যান্ড পেপার বিতে ইংলিশ। এই দুটো পেপারকে কোয়ালিফাইং বানানো হয়েছে, 300 মার্কসের পেপার থাকে, সেটা কোয়ালিফাইং এর নেচার আছে, 100 মার্কস আনতে হবে আউট অফ 300। যে পেপারগুলো ইভ্যালুয়েট হয় মেরিটের জন্য সেটা হচ্ছে পেপার ওয়ান টু, পেপার ফাইভ অ্যান্ড দি অপশনাল পেপার্স। ওকে, তো এটাতে কি কি আছে, পেপার ওয়ান যেটা আমি বললাম এসে থাকবে 250 মার্কসের, যেন জিএস ওয়ান, পেপার টু যেটা আছে জিএস ওয়ানে আমাদের 250 মার্কসের এটা ক্যারি করে, আগেন ইন জিএস পেপার টু, জিএস পেপার জিএস টুতে আমাদেরকে অ্যারাউন্ড আগেন 250 মার্কস, জিএস থ্রিতেও 250 অ্যান্ড জিএস ফোরেও 250। দেন কামস অপশনাল, অপশনালের দুটো পেপার থাকবে, ইচ 250 মার্কস, টোটাল চলে আসে এটা 1750 মার্কসের পেপার, রিটার্ন টেস্ট যেটা হয়, তারপরে 275 মার্কসের আমাদেরকে ইন্টারভিউ দিতে হয়। তো এটা হলো ইউপিএসসি এর সিলেবাস, সেটাকে আমি তোমাদেরকে ব্রিফে বুঝাইলাম। এবার আসি এই কোর্সে, কোর্সটা যে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আমি এনেছি, সেই কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে কোর্সে কি কি আছে আর কি কি, দেখো আমি একটা এক্সাম্পল দিচ্ছি। লাইক কিছুদিন আগেই সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া একটা কেসে এটা বলেছে, এই স্টেটমেন্টটা দিয়েছে, দ্যাট ইটস দ্য টাইম টু ডিফাইন লিমিটস অফ সেডিশন। তো এইখানে ইউজুয়ালি আমরা এইসব টপিককে WBCS প্রসপেক্টিভে আমরা অত বেশি গুরুত্ব দিই না, স্পেশালি ফর WBCS প্রিলিমস, কিন্তু যেহেতু কম্পিটিশনটা অনেক বেশি টাফ হচ্ছে অ্যান্ড 2020 এর যে WBCS প্রিলিমস এর পেপার এসেছে, সেখানে একটু ডেপথে কারেন্ট অ্যাফেয়ার্সকে পড়তেই হয় অ্যান্ড ইন্টারভিউতে এইসব জিনিস অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে যায় অ্যাকর্ডিং রিগার্ডিং দি কারেন্ট অ্যাফেয়ার্স অ্যান্ড দি কেস জাজমেন্ট অ্যান্ড সার্টেন আদার থিংস যেটা আমরা কারেন্ট অ্যাফেয়ার্সে কভার করবো। তো কামিং ব্যাক টু দ্য টপিক, ইটস দ্য টাইম টু ডিফাইন লিমিটস অফ সেডিশন, সেস সুপ্রিম কোর্ট, এই যে ইস্যুটা আছে, ইস্যুটা কি আছে। তো প্রথমে যখনই আমরা ক্লাস করবো যে কোনো টপিকের, প্রথমে পড়বো হোয়াট ইজ দ্য কেস বা কেন এটা নিউজে কেন আছে। তো দেখো আন্ধ্রপ্রদেশ গভর্নমেন্ট যে আছে, আন্ধ্রপ্রদেশ গভর্নমেন্ট দুইটা তেলুগু নিউজ চ্যানেলের উপরে, দ্যাট ইজ TV5 অ্যান্ড ABN আন্ধ্রজ্যোতি, এর উপরে সেডিশনের চার্জ লাগাইছে, সেডিশনের চার্জ ইম্পোজ করা হয়েছে ফর অফেন্সিভ স্পিচেস অফ টু লিডার্স, কেন কি ওরা দুটো লিডারের অফেন্সিভ স্পিচটাকে শো করেছিল।
ওকে নাও কোয়েশ্চেনটা হয় দ্যাট হোয়াট ইজ সেডিশন সেডিশন জিনিসটা কি তো দেখো আমাদের যে আইপিসি আছে আইপিসি ইন্ডিয়ান পেনাল কোড সেই ইন্ডিয়ান পেনাল কোডের আর্টিকেল সেকশন 124 এ এটাতে সেডিশনের ব্যাপারে বলা আছে ঠিক আছে এই যে আইপিসি এর সেকশন 124 এটাতে সেডিশনের উল্লেখ আছে তো হোয়াট ডাজ সেডিশন মিনস ইট মিনস দ্যাট হুয়েভার বাই ওয়ার্ডস আইদার স্পোকেন অর রিটেন অর বাই সাইন্স অর বাই ভিজিবল রিপ্রেজেন্টেশন অর আদারওয়াইজ ব্রিংস অর অ্যাটেম্পটস টু ব্রিং ইনটু হেট্রেড অর কন্টেম্পট or excites or attempts to excite disaffection towards the government established by law is shall to be punished with imprisonment for life to which fine may be added or with imprisonment which may extend to 3 years to which fine may be added or with fine so er mane ta ki hocche jodi kono manush ba kono sanstha law dara established government er against e kono rokomer words বা বলে বা লিখে বা ভিজুয়াল রিপ্রেজেন্টেশন বা ভিজুয়াল রিপ্রেজেন্টেশন বা এনি আদার মিনসে যদি গভর্নমেন্টের আগেনস্টে কোনো রকমের হেট্রেড বা কন্টেম্পট অফ গভর্নমেন্ট করে তাহলে গভর্নমেন্ট এই সেকশনটাকে ইম্পোজ করে তো র্যাশনাল কি আছে র্যাশনাল হচ্ছে দ্যাট সেডিশন ল স্টার্টিং ফ্রম দ্য ইমপ্লিমেন্টেশন অফ দ্য কনস্টিটিউশন ইভেন বিফোর কলোনিয়াল এরাতেও সেডিশন ল একটা কন্ট্রোভার্সি রয়েছে কেন কন্ট্রোভার্সি রয়েছে গভর্নমেন্ট ইউজুয়ালি বা অফেন্টলি কি করে যে আর্টিকেল 124 এ অফ আইপিসি কে ইম্পোজ করে দেয় তাদের উপরে তো যারা যারা ভোকাল ক্রিটিক্স থাকে গভর্নমেন্টের পলিসি এর বা গভর্নমেন্টের আগেনস্টে যদি কিছু বলে তাহলে গভর্নমেন্ট এটাকে ইম্পোজ করে দেয় তো এটা কি অ্যাকচুয়ালি প্রবলেমটা কি হয় এটা নিয়ে দ্য থিং ইজ দ্যাট এই সেকশন ইন্ডিভিজুয়ালের ফ্রিডম অফ এক্সপ্রেশন কে রেস্ট্রিক্ট করে দেয় ফ্রিডম অফ এক্সপ্রেশন কে রেস্ট্রিক্ট করে দেওয়া মানে হচ্ছে দ্যাট আর্টিকেল 19 এর ভায়োলেশন এন্ড আর্টিকেল 19 ইজ আ ফান্ডামেন্টাল রাইট ইন আর কনস্টিটিউশন তো এটা হচ্ছে রেশনাল ওয়াই ইট ইজ ইন কন্ট্রোভার্সি এন্ড ওয়াই ইট হ্যাজ টু বি ডিফাইন্ড লিমিটস হ্যাজ টু বি ডিফাইন্ড অফ দ্য সেডিশন সুপ্রিম কোর্ট যে এই স্টেটমেন্টটা দিয়েছে তার পিছনে রেশনালটা কি আছে জাস্ট বিকজ ইট ইজ violation of article 19 or it imposes restriction on individual's freedom এর জন্য এটাকে রিডিফাইন করার দরকার আছে এবার এর উপরে মানে সেডিশনের উপরে কিছু রিলেভেন্ট সুপ্রিম কোর্টের জাজমেন্ট রয়েছে যেমন কেদারনাথ সিং ভার্সেস স্টেট অফ বিহার কেস এটা 1962 তে হয়েছিল কেদারনাথ সিং ভার্সেস স্টেট অফ বিহার কেস এইখানে সুপ্রিম কোর্ট কি বলেছিল এখানে সুপ্রিম কোর্ট বলেছিল দ্যাট কমেন্টস হাউয়ার স্ট্রংলি ওয়ার্ডেড এক্সপ্রেসিং ডিসঅ্যাপ্রোব্রেশন অফ দ্য অ্যাকশন অফ গভর্নমেন্ট উইদাউট কজিং পাবলিক অর্ডার বাই অ্যাক্টস অফ ভায়োলেন্স উড নট বি পেনাল মানে যদি কোনো অফেন্স বা কোনো এমন কমেন্ট বা কোনো একটা এক্সপ্রেশন গভর্নমেন্টের আগেনস্টে বলা হয় কিন্তু ওই এক্সপ্রেশন বা ওই এনি কমেন্টের উপর জন্য কোনো অ্যাক্ট অফ ভায়োলেন্স হয় না ইফ নো ভায়োলেন্স অকার্স দেন এটাতে পেনাল্টি বা পেনাল চার্জ লাগানো যাবে না এটা ছিল কেদারনাথ সিং ভার্সেস স্টেট অফ বিহার কেস সিমিলারলি দ্য বলবন্ত সিং ভার্সেস স্টেট অফ পঞ্জাব কেস যেটা হয়েছিল ইন 1995 এইখানে সুপ্রিম কোর্ট বলেছিল দ্যাট মিয়ারলি শাউটিং স্লোগানস ইন দ্য কেস অফ খালিস্তান জিন্দাবাদ ডাজ নট অ্যামাউন্ট টু সেডিশন মানে যদি কোনো সংস্থা বা যে কোনো গ্রুপ যদি কোনো একটা স্লোগান শাউট করলো বা এনিথিং লাইক খালিস্তান জিন্দাবাদ বলে তাহলে এটা কিন্তু সেডিশন এটার উপরে লাগানো যাবে না সেডিশনের চার্জ ওই গ্রুপ বা ওই পার্সনের উপরে ইম্পোজ করা যাবে না অ্যান্ড এটাও বলেছিল সুপ্রিম কোর্ট ইন দ্যাট বলবন্ত সিং ভার্সেস স্টেট অফ পঞ্জাব কেস দ্যাট সেডিশন ল ইজ বোথ বিইং মিসআন্ডারস্টুড অ্যান্ড মিসইউজ মানে এটাকে মিসআন্ডারস্টুডও করা হচ্ছে আবার গভর্নমেন্ট দ্বারা মিসইউজও করা হচ্ছে তাই এই যে এখন যে ইস্যু হয়েছে তাতে সুপ্রিম কোর্টের এই জাজমেন্ট বা স্টেটমেন্ট রয়েছে দ্যাট দ্য টাইম হ্যাজ অ্যারাইভড এই সময়টা চলে এসেছে যেখানে সেডিশন ল কে আবার রিডিফাইন বা ওর লিমিটটাকে ডিফাইন করতে হবে তো এটা তো আমি তোমাদেরকে একটা টপিক বুঝালাম দ্যাট ইট ওয়াজ আ ইস্যু যেটা সুপ্রিম কোর্টের জাজমেন্টের উপরে নিউজে ছিল বা স্টেটমেন্টের উপরে নিউজে ছিল এবার এটা আমাদের এক্সাম প্রসপেক্টিভে কি করে ইম্পর্টেন্ট হয় বা কেমন এমসিকিউ আসে সেটা আমি দেখাই দিচ্ছি দেখো এমসিকিউ কেমন হবে এটাতে
question can come that consider the following statement regarding sedition law in India. Sedition lawyer ব্যাপারে দুটো স্টেটমেন্ট দেওয়া হয়েছে এবার আমাদেরকে জানতে হবে বলতে হবে দ্যাট উইচ অফ দ্য ফলোইং স্টেটমেন্ট ইজ অর আর কারেক্ট ফার্স্ট স্টেটমেন্ট ইজ সেকশন 124A অফ ইন্ডিয়ান পিনাল কোড দ্যাট ইজ আইপিসি ডিলস উইথ সেডিশন ওয়াজ ড্রাফটেড বাই থমাস ব্যাবিংটন ম্যাকলে এটা হচ্ছে প্রথম স্টেটমেন্ট এন্ড সেকেন্ড হচ্ছে মহাত্মা গান্ধী ওয়াজ নেভার হেল্ড আন্ডার দ্য সেডিশন ট্রায়াল ডিউরিং ফ্রিডম মুভমেন্ট এবার দেখো আমি তোমাদেরকে এখানে সেডিশনের ব্যাপারে যখন বললাম তখন আমি কিন্তু এই জিনিসটা এই লোকটার নাম আমি মেনশন করি নাই থমাস ব্যাবিংটন ম্যাকুলের নাম আমি কিন্তু মেনশন করি নাই তাই আমি কোয়েশ্চেনগুলো যে বানাচ্ছি কোয়েশ্চেনগুলোতে আমি কয়েকটা কোয়েশ্চেনে কয়েকটা স্টেটমেন্ট বা এমন একটা পয়েন্ট তোমাদেরকে এক্সপ্লেনেশনে দিব যেটা আমাদের মেন ইস্যুতে বা মেন টপিকে কভার হবে না যাতে আমাদের যে নোটস হবে কারেন্ট অ্যাফেয়ার্সে সেটা আমাদেরকে জিএস পেপারেও হেল্প করবে Alongside, it will also help in the current affair issue also. Okay, so statement one jeta bolche that Thomas Babington Macaulay, ekdomi Thomas Babington Macaulay a sedition er section 124A ke draft korechilen. It is absolutely right. So statement one stands absolutely right. Second statement, Mahatma Gandhi was never held under the sedition trial during freedom movement. তো এই স্টেটমেন্টটা যখনই আমরা যদি ভালো স্ট্যান্ডার্ড বই পড়ি ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টের তখনই আমরা জানতে পারি দ্যাট নো মহাত্মা গান্ধী ওয়াজ ইম্পোজড উইথ সেডিশন ওনার উপরে সেডিশনের ট্রায়ালও চলেছিল ফ্রিডম মুভমেন্টের সময় তো স্টেটমেন্ট টু ইজ রং তো সেডিশনের ব্যাপারে আমি হিস্টোরিক্যাল একটু কিছু জানাই দিচ্ছি দ্যাট ফার্স্ট টাইম ইন ইন্ডিয়া সেডিশনের চার্জ যোগেন্দ্র চন্দ্র বোসের উপরে ইম্পোজ করা হয়েছিল কেন হি ওয়াজ হু ওয়াজ যোগেন্দ্র চন্দ্র বোস He was the editor of a newspaper, Bongobasi. Newspaper Bongobasi er uni editor chilen, ar uni age of consent bill er against e, ba age of consent bill er ke criticize kore akta editorial likhe chilen. Oi editorial e, je uni government er policy er against e likhe chilen, tai onar upore sedition er charge impose kora hoye chilo. So this was the first case, jokhon India te sedition er charge karor upore impose kora hoye. And similarly, Mahatma Gandhi was also imposed with the case of sedition or the charge of sedition along with Bal Gangadhar Tilak also in 1922. Mahatma Gandhi cano sedition er charge kisher upore Mahatma Gandhi upore imposed kora hoyechilo. So onar article jeta Young India te publish hoto, tar upore sedition er charge onar upore imposed kora hoyechilo. So from here we come to know that yes, the option. A, that is only statement 1 is correct. Understood? So, এটা হচ্ছে আমাদের সেডিশনের একটা আমি তোমাদেরকে টপিক বুঝাইলাম তার তাকে নিয়ে যে এমসিকিউ হইতে পারে এমসিকিউ আরো হইতে পারে বাট আমি জাস্ট তোমাদেরকে একটা এক্সাম্পল দিয়েছি এন্ড তার পিছনের হিস্টোরিক্যাল অ্যাজ ওয়েল অ্যাজ প্রেজেন্ট সিনারিওটা আমি তোমাদেরকে বুঝাইলাম সো এখান থেকে আমাদের ইম্পর্টেন্ট জিনিসগুলো যেটা আমরা পড়তে হবে আমাদেরকে বা উই ক্যান মেক নোটিস দ্যাট অ্যাবাউট থমাস ব্যাবিংটন ম্যাকুলে He drafted the sedition law and এখানে যেটা আমি বলেছিলাম তোমাদেরকে that 124A of IPC এটা sedition সাথে deal করে and important judgment এটা আমাদেরকে অনেক সময় WBCS mains এও জিজ্ঞাসা করা হয় judgment এর উপরে অনেক question আমরা দেখেছি এটা আমাদেরকে মনে রাখতে হবে and if in case কেউ interview দিতে যাচ্ছে interview তে এটা জিজ্ঞাসা করতেই পারে that sedition এর charge কেন controversy তে আছে তখন আমরা বলতে পারি দ্যাট বিকজ অফ আর্টিকেল 19 আর্টিকেল 19 কে ভায়োলেট করে তাই সেডিশনের চার্জের একটা কন্ট্রোভার্সি রয়েছে এন্ড ইট ইজ স্টার্টিং ফ্রম দি কলোনিয়াল এরা অনলি কলোনিয়াল এরাতেই এটার উপরে একটা কিন্তু ক্রিটিসাইজ বা কন্ট্রোভার্সি ছিল তো এটা হলো আমাদের পয়েন্টগুলো যেগুলো আমরা এখান থেকে বানাইতে পারবো বা আমাদের একটা মানে কি যে কেউ যখন তোমরা নোটস বানাবে তো ছোট করে নোটসটা তোমরা তোমাদের ল্যাঙ্গুয়েজে লিখে নিতে পারবে বুঝার জন্য পরে যখন তোমরা রিভাইজ করবে তখন জিনিসটা ইজি হয়ে যাবে অ্যান্ড পিডিএফ নোটস তো আমি তোমাদেরকে এটা প্রোভাইড করব এবার আসি আমি আরেকটা টপিকে যেটা এখনই নিউজে ছিল দ্যাট ইজ অ্যাম্বিট্যাগ হয়তো অনেকজনই নাম শুনেছ তো হোয়াট ইজ অ্যাম্বিট্যাগ অ্যাম্বিট্যাগ ইজ ইন্ডিয়াস ফার্স্ট ইন্ডিজেনাস টেম্পারেচার ডাটা লগার ফর কোল্ড চেইন ম্যানেজমেন্ট অ্যাম্বিট্যাগ কি হচ্ছে অ্যাম্বিট্যাগ ইন্ডিয়ার প্রথম স্বদেশি বানানোর টেম্পারেচার ডেটা লগার আছে যে কোল্ড চেইন ম্যানেজমেন্ট করবে কোল্ড চেইন ম্যানেজমেন্ট করবে মানে কি মানে দেখো
যত পেরিশেবল প্রোডাক্ট হচ্ছে ইন্ডিয়াতে, সেদের যে ওদেরকে যখন ট্রান্সপোর্ট করা হয় তখন ওদেরকে কোল্ড চেন পদ্ধতিতে ওদেরকে ট্রান্সপোর্ট করা হয়। তো ওই যে প্রোডাক্টগুলো থাকে পেরিশেবল প্রোডাক্টস লাইক ভ্যাকসিন, বডি অর্গানস আর ব্লাড আর এক্সেট্রা, এই এমন যে পেরিশেবল প্রোডাক্ট থাকে এদেরকে যখন ট্রান্সপোর্ট করা হবে তখন ওদের রিয়েল টাইম অ্যাম্বিয়েন্ট টেম্পারেচারটাকে রেকর্ড করার জন্য একটা ইন্টারনেট অফ থিং ডিভাইস বানানো হয়েছে যার নাম হচ্ছে অ্যাম্বিট্যাগ। তো হু ডেভেলপ অ্যাম্বিট্যাগ? ইট ওয়াজ ডেভেলপ বাই আইআইটি রোপার। এবার কোয়েশ্চেনটা আমি দেখি, কোয়েশ্চেনটা চলে আসছে দ্যাট কনসিডার দ্য ফলোয়িং স্টেটমেন্ট রিগার্ডিং অ্যাম্বিট্যাগ। ফার্স্ট স্টেটমেন্ট হচ্ছে রিয়েল টাইম অ্যাম্বিয়েন্ট টেম্পারেচার ডিউরিং ট্রান্সপোর্টেশন অফ পেরিশেবল প্রোডাক্ট। এটা একদমই ঠিক আছে দ্যাট হ্যাঁ, এটা রিয়েল টাইম অ্যাম্বিয়েন্ট টেম্পারেচার রেকর্ড করে পেরিশেবল প্রোডাক্টস এর ট্রান্সপোর্টেশনের সময়। অ্যান্ড সেকেন্ড এটা বলেছে দ্যাট ইট ওয়াজ রিসেন্টলি ডেভেলপড বাই দ্য সায়েন্টিস্ট অফ ইউএসএ। তো অপশন টু ইজ অ্যাবসলিউটলি রং, বিকজ আমি এখানে এক্ষুনি বলেছিলাম ইট ওয়াজ ডেভেলপড বাই আইআইটি রোপার, অ্যান্ড আইআইটি রোপার ইজ দ্য প্রিমিয়াম ইনস্টিটিউট অফ ইন্ডিয়া অনলি। সো এখানে আনসারটা কি হয়ে যাবে? দ্য আনসার উইল বি ওনলি ওয়ান। আন্ডারস্টুড? সো এইভাবে আমরা এই কোর্সটাকে করবো, কারেন্ট অ্যাফেয়ার্স এর ডিটেইলড কোর্স হবে। ক্লাসটা আপাতত ফর দ্য মান্থ অফ জুন আই উইল বি ব্রিঙ্গিং দ্য ক্লাস ফোর্টনাইটলি, ফোর্টনাইটলি ক্লাস থাকবে, 15 দিনের এমসিকিউ তোমাদেরকে উইথ পিডিএফ অ্যান্ড ভিডিও লেকচার্স, ডিটেইলড ভিডিও লেকচার্স অ্যান্ড পিডিএফ নোটস তোমাদেরকে প্রোভাইড করা হবে। অ্যান্ড লেটার অন ফ্রম দ্য মান্থ অফ জুলাই ডেইলি কারেন্ট অ্যাফেয়ার ক্লাস চলবে ফর নেক্সট ওয়ান ইয়ার, যেখানে তোমাদেরকে মান্থলি ম্যাগজিন দ্যাট ইজ মান্থলি পিডিএফ ফাইল অফ দ্য কারেন্ট অ্যাফেয়ার্স অ্যালং উইথ দি ভিডিও লেকচার্স ডিসক্রাইবিং ইচ অ্যান্ড এভরি হট টপিক্স, এডিটোরিয়ালস ফ্রম হিন্দু, ইন্ডিয়ান এক্সপ্রেস অ্যান্ড ইম্পর্টেন্ট নিউজ ফ্রম পিআইবি, এসবকে সামারাইজ করে তোমাদেরকে প্রোভাইড করা হবে। এবার WBCS এর ক্ষেত্রে আমরা দেখি অনেক সময় পার্সন ইন নিউজ বা অ্যাওয়ার্ডস এইসবগুলো কোয়েশ্চেনে আসে, তো এইসব কোয়েশ্চেনগুলোকে ডিল করার জন্য তোমাদেরকে এটার জন্য আলাদা একটা পিডিএফ প্রোভাইড করা হবে ইন দিস কোর্স অনলি, দ্যাট উইল বি ইনক্লুডেড ইন দিস কোর্স। ওইখানে আমি তোমাদেরকে মান্থলি বা ফোর্টনাইটলি বা উইকলি কোনো একটা, দ্যাট আই উইল ডিসকাস ইন মাই লেটার ক্লাস, মোস্ট প্রবলি উইকলি আমি তোমাদেরকে একটা পিডিএফ প্রোভাইড করব যেখানে অ্যাওয়ার্ডস, পিপল ইন নিউজ অ্যান্ড রেস্ট অফ দ্য ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স যেটা তোমার WBCS প্রিলিমস এর প্রসপেক্টিভে থাকবে, বা এক্সামস লাইক SSC, MTS অ্যান্ড CHSL এইসব এক্সামের জন্য যেগুলো কারেন্ট অ্যাফেয়ার্স ইম্পর্টেন্ট থাকবে তার একটা পিডিএফ আমি তোমাদেরকে প্রোভাইড করব এই কোর্সের মাধ্যমেই। অ্যান্ড যেটা আমাদের মেন কোর্সটা চলছেই, যেহেতু যেটা দ্যাট ইজ রিলেটেড টু UPSC অ্যান্ড WBCS, যেটা আমি এখন তোমাদেরকে শো করলাম, এটাতে আমি তোমাদেরকে ডিটেইলড ভিডিও লেকচারের সাথে পিডিএফ নোটস অ্যান্ড MCQ এর আলাদা নোট তোমাদেরকে এভরি মান্থলি প্রোভাইড করা হবে। ইট উইল, দ্য কোর্স উইল রান ফর ওয়ান ইয়ার, দ্যাট ইজ July 2021 টু July 2022। তো ইফ ইউ অল আর ইন্টারেস্টেড ইন দিস কোর্স, কেন কি আই হোপ দ্যাট দিস কোর্স ইজ ওয়ান অ্যান্ড ওনলি কোর্স ইন ওয়েস্ট বেঙ্গল, যেটা বেঙ্গলি অ্যান্ড ইংলিশকে মিক্স করে UPSC এর কারেন্ট অ্যাফেয়ার্সকে এখানে ইনক্লুড করা হয়েছে। আই গেস দিস ইজ আর ফার্স্ট প্রজেক্ট অনলি ইন ওয়েস্ট বেঙ্গল। তো এটা যদি তোমাদের ভালো লাগে বা যদি তোমাদের এটা লাগে দ্যাট নো দ্য ক্লাস ক্যান হেল্প ইউ, ডু এনরোল ইউর সেলফ অ্যাট nextofficer.com। ওকে, অ্যান্ড টিল দ্যাট টাইম প্লিজ টেক কেয়ার, স্টাডি হার্ড, প্রিপারেশন স্টার্ট করে দাও। ইয়েস, দ্য কন্ডিশন ইজ নট দ্যাট গুড মেন্টালি অ্যাজ ওয়েল অ্যাজ হেলথ কে নিয়ে, এখন সত্যি কোভিডের সিচুয়েশন একটু কমেছে যাও তাও, কিন্তু সময়টা অত ভালো না, তাও প্রিপারেশনটা তোমরা এখন বন্ধ করবে না, কেউই প্রিপারেশন বন্ধ করো না, দিস ইজ দ্য রাইট টাইম টু প্রিপেয়ার, প্রিপেয়ার করতে থাকো। অ্যান্ড অ্যালং উইথ দিস আমি আরেকটা তোমাদেরকে ইস্যু বলে দিই দ্যাট আমার আরেকটা কোর্স আছে অফ ইন্ডিয়ান পলিটি, সেটাও nextofficer.com পাবলিশ হয়েছে, সেটাও তোমরা ফলো করতে পারো, সেটার প্রথম ভিডিও লেকচারটা ফ্রি হবে, তো ওই ভিডিও লেকচারটাকে তোমরা দেখতে পারো যাতে তোমরা বুঝতে পারবে আমার টিচিং কেমন আছে। অ্যান্ড যদি তোমাদের ওই কোর্সটা হেল্পফুল লাগে ডু এনরোল ইউর সেলফ অ্যাট nextofficer.com। টিল দ্যাট টাইম থ্যাংক ইউ, মে গড ব্লেস ইউ, প্রিপেয়ার হার্ড অ্যান্ড টুগেদার উই উইল, থ্যাংক ইউ।